দেখেন আল হাই মোর একটা ইউটিউব চ্যানেল আছে না, এইটার ভিতরে তো মাছ আছে, উরে দাদু এইটা কি গত বছর এই ভিতরে 3 কেজি ধরছি শিং মাছ। এখন দেখেন আল খাইয়েন না আবার ফুসকে বাইর হচ্ছি। কতগুলো শিং 5 কেজির, এই মনে করেন এই জায়গায় মানে এই যে এই আড়টা আছে পিছনে ওইটারে ওই ঘরটার একটু পরে অ্যাটাক করতে হবে।